আমাদের কাছে 1 টন ইনভার্টার, নন ইনভার্টার, 1.5 টন, 2 টন সব ব্র্যান্ডেরই এসি আমাদের কাছে আছে। সব জায়গায় ডিসকাউন্ট শুনে তো এখন আমরা রিজনেবল প্রাইসে যে যতটুকু কমে দেয়া সম্ভব আমরা চেষ্টা করছি ততটুকুর মধ্যে দেওয়ার জন্য। একমাত্র ট্রান্সটেকের এই মডেলটা স্মার্ট টেকনোলজি দেওয়া আছে, সফটওয়্যার দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। নন ইনভার্টারে স্মার্ট। সো আমরা এইবার হায়ারের 1 টন নন ইনভার্টার দিয়ে দিচ্ছি 39,000 টাকায় ফুল সেটআপ। এরপরে আমরা 1.5 টন যেটা নন ইনভার্টার এটা দিচ্ছি সব সহ 49,500 টাকায়। অন্যান্য জায়গায় আপনারা দেখবেন, যাচাই করে দেখতে পারেন, সবচেয়ে কমে আমরা দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হোলসেল ইলেকট্রনিক্স নারায়ণগঞ্জে। সো আজকে আমরা দেখাবো হচ্ছে হায়ার, মিডিয়া, ট্রান্সটেক এবং সিম্ফনি ব্র্যান্ডের যে সকল এয়ার কন্ডিশনার গুলো বাজারে অ্যাভেলেবেল রয়েছে, এগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচার। তো যারা একেবারে রিজনেবল প্রাইসে পারচেজ করতে যাচ্ছেন এই ব্রাঞ্চ থেকে, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের রক্সি ভাই। সো গাইস, কথা বলছি না, চলুন শুরু করা যাক আজকে। আসসালামু আলাইকুম রক্সি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। গরম তো প্রায় শেষ হওয়ার পথে ভাইয়া, তো এসির উপরে কি ধরনের ডিসকাউন্টটা প্রোভাইড করছেন? আচ্ছা, এইবার এসিতে আমরা আসলে সবসময় যেভাবে ডিসকাউন্ট দিয়ে আসি, এবারও আমরা চেষ্টা করছি কাস্টমারদের জন্য খুব ভালো একটা রিজনেবল প্রাইসে। মানে আসলে মূলত সব জায়গায় ডিসকাউন্ট শুনে তো এখন আমরা রিজনেবল প্রাইসে যে যতটুকু কমে দেয়া সম্ভব আমরা চেষ্টা করছি ততটুকুর মধ্যে দেওয়ার জন্য। যেমন আমাদের কাছে আমি যদি বলি, আমাদের কাছে 1 টন ইনভার্টার, নন ইনভার্টার, 1.5 টন, 2 টন সব ব্র্যান্ডেরই এসি আমাদের কাছে আছে। আজকে আমরা আপনাদের দেখাবো হচ্ছে প্রথমেই ট্রান্সটেক ব্র্যান্ডের এসি। এটা 1 টন ট্রান্সটেক, ট্রান্সকম কোম্পানি এটা বাংলাদেশে আনে, ওদের এটা ট্রান্সকমের প্রোডাক্ট, এই যে ট্রান্সটেক নামে আসে। এইটা 1 টন, এইটা 1.5 টন। নন ইনভার্টারটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। ট্রান্সটেক আমরা 1.5 টন এইটা দিয়ে দিচ্ছি মাত্র 40,500 টাকায়, ইনস্টলেশন অ্যাঙ্গেল সব সহ। 40,500 টাকা ইনস্টলেশন অ্যাঙ্গেল সব সহ। চমৎকার। আর ডেলিভারি আমরা শহরের মধ্যে ফ্রি দিচ্ছি, নারায়ণগঞ্জ শহরের মধ্যে। আচ্ছা। আর এটার আমি যদি বলি, এটা ডাবল লেয়ার গোল্ডেন ফিন কন্ডেন্সার, একদম 100% কপার কন্ডেন্সার। আচ্ছা। আপনি একটু সামনে আসেন, এই যে দেখেন এটা ডিজাইন। রেফ্রিজারেন্ট কি ইউজ করেছে এটার মধ্যে? 32 গ্যাস ব্যবহার করা হয়েছে। 32 গ্যাস, তার মানে বিদ্যুৎ সাশ্রয় করবে অবশ্যই। আচ্ছা। এইটাতে গোল্ডেন একটা ডিজাইন দেয়া আছে, যেটার কারণে খুবই সুন্দর দেখা যায়। এবং এটা ডিজাইনটা দেখেন, একটা কার্ভ, একটা ওভাল শেপ দেয়া আছে। চমৎকার। যারা একটু শৌখিন প্রিয় তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা 1 টন যারা চাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসে একদম ফুল সেটআপ সহ 40,500 টাকার মধ্যে পাচ্ছেন। 40,500। এরপরে আমরা দেখাবো হচ্ছে নন ইনভার্টার 1.5 টন ট্রান্সটেকের। 1.5 টন এইটা একদম ম্যাট কালার, এই যে দেখেন পুরোটা দেখা যাচ্ছে কিনা, ম্যাট ফুল ম্যাট। এবং এটা ডাবল ফিল্টার। আচ্ছা, ডাবল। এই দেখেন উপরটা দেখেন, এই যে উপরে একটা ফিল্টার দেয়া আছে এবং এটার ভিতরেও আরেকটা ফিল্টার দেয়া আছে। আচ্ছা। এটা সুবিধাটা কি ভাই? ডাবল ফিল্টার হওয়ার কারণে হচ্ছে ময়লাটা কম ধরবে। আচ্ছা। ভিতরের ময়লা কম যাবে এবং কন্ডেন্সারটা অনেক দিন পর্যন্ত স্থায়িত্ব হবে, ময়লা যত কম যাবে। আরেকটা মজার কথা বলি, একমাত্র ট্রান্সটেকের এই মডেলটা স্মার্ট টেকনোলজি দেওয়া আছে, সফটওয়্যার দিয়ে আপনি যে কোনো জায়গা থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। নন ইনভার্টারে স্মার্ট, আমি প্রথম দেখলাম এইটাই। এই জন্যই আমরা বলছি যে এটা স্মার্ট টেকনোলজি দেওয়া আছে, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাপস এর মাধ্যমে এটাকে কন্ট্রোল করতে পারছেন। আচ্ছা। এটার প্রাইস আছে কত ভাইয়া? এইটা আমরা এবার ইনস্টলেশন সহ ফুল দিয়ে দিচ্ছি 54,500 টাকায়। 54,500 টাকা, একদম স্মার্ট ওয়াইফাই সহ, নন ইনভার্টার। যেমন আমি আপনাকে একটু কম্পেয়ার করি, এই দেখেন হায়ারের ইউভি কুল ওয়াইফাই। আচ্ছা। এটা ইনভার্টার। এটার প্রাইস পড়ে যায় অলমোস্ট হচ্ছে যে 65,000 থেকে 68,000 টাকা। আচ্ছা। তো ওই তুলনায় এইটা 54,500 টাকার মধ্যে স্মার্ট টেকনোলজি। এটা কি 1.5 টন? 1.5 টন। আচ্ছা, চমৎকার। আবার ডাবল ফিল্টার, গোল্ডেন ফিন, ডাবল কন্ডেন্সার দেয়া আছে। আর পাশাপাশি সারা মাসে কয় টাকা বিদ্যুৎ বিল আসছে সেটাও কিন্তু দেখতে পারবে না? হ্যাঁ, এটা তো দেখতেই পারবে অ্যাপস এর মাধ্যমে। আচ্ছা, ঠিক আছে। আর ম্যাট কালারের কারণে এটা দেখতে অনেক সুন্দর লাগে, প্রিমিয়াম কোয়ালিটি। এইটা নন ইনভার্টারের ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 5 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। আর গ্যাসটা থাকছে 32 গ্যাস। আচ্ছা, চমৎকার। এরপরে আমরা যেটাতে চলে যাব, এইটা হচ্ছে আমাদের সিম্ফনি ব্র্যান্ডের এসি। যেটা বাংলাদেশে সবাই চেনে, যে সিমেন্স কোম্পানির ওয়াশিং মেশিন বা এসি যারা আনে তারাই বাংলাদেশের চাহিদা অনুযায়ী কম বাজেটে এই মডেল প্রোডাক্টটা নিয়ে আসছে। এইটার সার্ভিস এবং এটার পারফরমেন্স আমি যদি বলি গ্রি এবং এটা সেম পারফরমেন্স। এইটার রিমোট এবং এভরিথিং ফাংশনাল সবকিছু গ্রির মতো। সো এবং এটা হেভি ডিউটির প্রোডাক্ট, আপনারা চাইলে এসে দেখে আপনারা প্রোডাক্টটা কিনতে পারেন। এটার প্রাইস কত আছে? এইটার প্রাইসও রাখছি আমরা ট্রান্সটেকের মতোই 54,500 টাকা, ইনস্টলেশন এবং অ্যাঙ্গেল ফ্রি। 1.5 টন।
আচ্ছা আচ্ছা, কম্প্রেসার 5 বছর, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। ফ্রি সার্ভিস। এরপরে আমরা সবচেয়ে এখন এই বর্তমানে সবচেয়ে পপুলার দুইটা ব্র্যান্ড, একটা হচ্ছে হায়ার এবং মিডিয়া। এই বছর খুবই পপুলার দুইটা ব্র্যান্ড। রাইট। তো হায়ারের আমাদের কাছে টার্বো কুল, ইউভি কুল, ওয়াইফাই কুল, অ্যান্টি রাস্ট কুল, এনার্জি কুল এবং ক্লিন কুল সবগুলো মডেল অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা। সো 1 টন থেকে 2 টন পর্যন্ত সবগুলো অ্যাভেলেবেল। এটা আছে আমাদের কাছে 2 টন ক্লিন কুল। ক্লিন কুল। এরপরে এটা আছে হচ্ছে 2 টন এনার্জি কুল, এনার্জি কুল, ইউভি কুল, ইউভি কুল, ওয়াইফাই কুল। আর টার্বো কুলটা ডিসপ্লের জায়গা নেই এজন্য দেয়া হয়নি। আর এইটা হচ্ছে আমাদের মিডিয়া। মিডিয়া। সো আমরা এইবার হায়ারের 1 টন নন ইনভার্টার দিয়ে দিচ্ছি 39,000 টাকায় ফুল সেটআপ। ফুল সেটআপ 39,000 টাকায় অ্যাঙ্গেল, ইনস্টলেশন এবং নারায়ণগঞ্জ সদরে ডেলিভারি সব ফ্রি। 1 টন 1 টন 1 টন। ওকে, চমৎকার। অন্যান্য জায়গায় আপনারা দেখবেন, যাচাই করে দেখতে পারেন, সবচেয়ে কমে আমরা দিচ্ছি। রাইট রাইট। এরপরে আমরা 1.5 টন যেটা নন ইনভার্টার এটা দিচ্ছি 49,500 টাকায়। 49,500 ফিটিং অ্যাঙ্গেল সব সহ 49,500 টাকায়। ওকে, চমৎকার। আর ওয়াইফাই আমরা দিচ্ছি হচ্ছে 48,500 টাকায় ওয়াইফাই কুল, যেটা মোবাইলে স্মার্ট কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, ওয়াইফাই কুল দিচ্ছি 48,500 টাকায় ফুল সেটআপ। এই স্পেস কতটুকু এটা? 1 টন। 1 টন। 1 টন ইনভার্টার দিচ্ছি আমরা 48,500 টাকায়। 48,500 টাকা। আমরা কিন্তু সব জায়গায় সবাই বলতেছে যে দাম বেড়েছে, দাম বেড়েছে, যে যার মতো প্রাইস বাড়াচ্ছে। আমরা কিন্তু এখনো একদম ওপেনিং এর সময় আমরা যে প্রাইস ছিল অলমোস্ট এই প্রাইসেই রয়েছে। আচ্ছা আচ্ছা। এরপরে আমরা দেখাচ্ছি হচ্ছে এই যে ইউভিকুল। যারা ইউভিকুল চাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক আছে। যারা ইউভিকুল চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ইউভিকুল নিতে পারবেন। এটার প্রাইস আছে কত ভাইয়া? এইটা ইউভিকুল আমরা এইবার দিয়ে দিচ্ছি হচ্ছে 68,500 টাকায়। 68,500 টাকা। এরপরেও যদি আমাদের নতুন লট আসে, যদি প্রাইস কমে আমরা কমাই দিব। এটা শোরুমে সরাসরি দেখা করলে আমরা প্রাইস আরো কমাই দিব। আরো কমাই দিবেন। ওকে। তো আর এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি ভাই কি থাকছে? ইনভার্টারের ক্ষেত্রে থাকছে 10 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। নন ইনভার্টারের ক্ষেত্রে 5 বছর কম্প্রেসার, 1 বছর পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস। ফ্রি সার্ভিস। আর ডাইকিনের কথা সব সময় আমি বলি যে ডাইকিন, রাইট, এই যে ডাইকিনের পারফরমেন্স এইবার মানে আসলে সত্যি বলতে এইবার ডাইকিনের ভালো অনেক কাস্টমার আমরা পেয়েছি যারা ডাইকিনের খুবই ভক্ত। রাইট রাইট। এবং যারা ডাইকিন ব্যবহার করেছে তারা সব সময় সাজেস্ট করেছে যে ডাইকিন নেয়ার জন্য। রাইট রাইট। এটা আমার রিভিউ না, এটা কাস্টমার রিভিউ। সো যারা ডাইকিন নিচ্ছেন, যাদের বাজেট ফ্রেন্ডলি, বাজেট ভালো আছে, তারা নিঃসন্দেহে ডাইকিন নেবেন। এইটা দেখেন 1.5 টনের মেশিন। রাইট। এইটা 1.5 টন, এটা 1.5 টন, এটা 2 টন। 2 টন। কত বড়, কত বড়। এবং এটার আউটডোর অনেক বড়। তো যারা হচ্ছে যে শৌখিন এবং যারা হচ্ছে মানে খুব ডাস্ট ফ্রি থাকতে চান, রুম এয়ার টাইট থাকবে, তাদের জন্য ডাইকিন, হায়ার এগুলো হচ্ছে বেস্ট। এবং ডাইকিন যাদের বাসায় আছে তাদের ঠান্ডা জনিত রোগ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। ডাইকিন 1.5 টন আমরা এবার দিয়ে দিচ্ছি হচ্ছে 75,500 টাকায়। 75,500 টাকা একদম ফুল ফিটিং সহ। আর 32 গ্যাস। আর 32 গ্যাস। চমৎকার। আর এছাড়া আমাদের অন্যান্য এসি আছে, আপনারা আমাদের সরাসরি আমাদের শোরুমে দেখা করবেন, আমরা আপনাদের জন্য বেস্ট প্রাইস করে দেব। আচ্ছা, শোরুমের লোকেশনটা ভাই যদি একটু বলতেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 76/2 রাজধানী অপূর্ব টাওয়ার, চাষারা, নারায়ণগঞ্জ। ঠিক চাষারা বাস কাউন্টারের উল্টো দিকে NNTV বিল্ডিং এর নিচতলায়। এর শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার, বিস্তারিত সব ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওখান থেকে কালেক্ট করে আপনারা চাইলে কিন্তু ব্রাঞ্চে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তেও কিন্তু কুরিয়ার বা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। জি, ওকে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।